নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমিও এখন একটু ভালো আছি। ঠান্ডা লেগেছিল। এখনো গলার আওয়াজটা হয়তো তোমরা জানি না ক্যামেরার ওপারে কেমন বুঝতে পারছো। তো এখনো গলাটা কেমন কেমন একটা যেন সাউন্ডটা মনে হচ্ছে, আওয়াজটা। আর মোটামুটি ভালো আছি। তো এটাই। আর আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো তোমরা একদিন কমেন্ট করেছিলে যে খেতে খেতে ঢেকুর তোলার ভিডিও। তো সেটা আমি একদিন অবশ্যই করব, সময় হচ্ছে না সেজন্য করিনি। তো আজকে এখন বিকেল 5:30 মতো বাজে। তো এখন কাজ করতে বসবো। তো তার আগে ভাবলাম যে ভিডিওটা একটু করি। তো সেজন্য চলে এলাম জলের বোতল নিয়েছি। জল খেয়েই আপাতত এখন করব। তো পরে একদিন খেতে খেতে ঢেকুর তোলার ভিডিও করব। তো তোমরা যেটা কমেন্ট করেছো, ওটা আমি যেটা পারি না সেটা করি না, আলাদা ব্যাপার। কিন্তু যেটা পারবো সেটা বলছি, ওই জন্য করবো একদিন খেতে বসে। তো এখন আপাতত জলটা নিয়ে শুরু করি, দেখি কি হয়। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি শুরু করি, দেখতে থাকো। ছোট বোতলই নিয়েছি। এর আগে কোল্ড ড্রিঙ্কস খেয়ে করেছিলাম একদিন। এই ওয়েদারে কোল্ড ড্রিঙ্কস তো একদমই খাবো না। যা ঠান্ডা লেগে রয়েছে তাহলে আরও একদম শেষ। আমি তাহলে একদম শেষ হয়ে যাব। তো সেই জন্য আর কোল্ড ড্রিঙ্কসের কথাটা ভেবে দেখিনি। সে গরম যখন আসবে তখন দেখা যাবে কোল্ড ড্রিঙ্কস খেয়ে করবো। তো এখন আপাতত জল খেয়েই করছি। দেখো তোমাদের জল খাওয়া হয়ে যাবে আমার, কিন্তু আসলে দেখুন কিছুই হবে না, এই একটু একটু হবে। ভীষণ লেগে যাচ্ছে। ওরে বাবা, এক বোতল জল খেয়ে নিলাম, আর একটুখানি আছে। উফ, এক বোতল জল খেয়ে নিলাম একসঙ্গে। এবার তো আমি আপাতত থাকবো মনে হয়, আর কাজ করতে হবে না আমাকে। তো এটাই, জল একটুখানি ভিডিওটা করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর কি, তাহলে চলো আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক করে দিও।
পুরো জলটাই খেয়েছি, দেখো একটুখানি আছে। তো চলো আজকের মতো বাই, আর টাইম নেই আমার, এবার কাজ করতে হবে। বাই সবাইকে।